told your friend you're not okay, and tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to grey as you fade away, as you fade away. Yeah, I'm about to fade away, cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. হারিয়ে যাওয়ার যাত্রা শুরু পুরুলিয়া স্টেশন থেকে। এটা ছিল সম্পূর্ণ অন্য এক ধরনের যাত্রা। আসুন আপনাদের নিয়ে হারিয়ে যাই এই নতুন গল্পে। দেখো চলে এসেছি একটা অফবিট জার্নি নিয়ে হারিয়ে যাওয়ার গল্পের তরফ থেকে। দেখো আমরা কোন স্টেশনে আছি, এই যে পুরুলিয়া স্টেশন। এখান থেকে টোটালি একটা অফবিট জায়গায় যাব, তোমাদের দেখাবো কোথায় যাচ্ছি না যাচ্ছি এবং কি কি বুকিং করেছি না করেছি সমস্ত কিছুই ডেসক্রিপশনে দেওয়া থাকবে এবং ভিডিওতেও বলা থাকবে। এবং চেষ্টা করব অবশ্যই যে যাতে ট্রিপটা বাজেট হয় এবং কম সময়ের মধ্যে, বিকজ এখন প্রত্যেকের সময় খুব কম, তাই সেই হিসাবে সময় কমকে মাথায় রেখে এবং বাজেট যাতে অল্পের মধ্যে হয় সেই জিনিসটাকেও মাথায় রেখে হারিয়ে যাওয়ার গল্প হারিয়ে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। চলো একের পর এক আমাদের জার্নি দেখাবো। আপাতত পুরুলিয়া স্টেশনে পৌঁছে গেছি, এবার এখান থেকে যাব বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরবো। তো বাকি জার্নি তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো টাটা। হাওড়া থেকে রাত্রিবেলা 12টার সময় চক্রধরপুর প্যাসেঞ্জার ধরে পৌঁছে যাবেন পুরুলিয়াতে সকাল 6:30টার মধ্যে। এখান থেকে টোটো ধরে আপনাদের যেতে হবে বাস স্ট্যান্ডে, যেখানে আপনারা পাবেন মানবাজার যাওয়ার উদ্দেশ্যে বাসের টাইমিংগুলো পরপরই প্রায় আছে, তবে আপনারা দেখে নেবেন যেন বাস যেটা আপনারা মানবাজারে যাওয়ার জন্য উঠছেন সেটা হুড়া, পুঞ্চা, ধাতকা এই সমস্ত জায়গা দিয়ে যেন যায়। এই বাসে আমরা উঠেছিলাম। এই বাসে উঠে আমরা নেমেছিলাম ধাতকা নামে একটি জায়গায়, যেখান থেকে আমরা দেখব পাকবিরা জৈন মন্দির। প্রায় 2 ঘন্টার জার্নি করে আমরা নামলাম ধাতকা নামে এই জায়গাটিতে। এই জায়গা থেকে আপনারা পেয়ে যাবেন অটো বা টোটো। এখানে আপনাদের অটোর নাম্বার দিয়ে রাখবো, যাকে আপনারা ডাকতে পারেন, ডেকে ঘুরতে পারেন, অথবা ওখানে যদি কোনো অটো অ্যাভেলেবেল থাকে তো সেই অটোতেও যেতে পারেন। ডেসক্রিপশন ফলো করবেন। আমরা পৌঁছালাম পাকবিরা জৈন টেম্পল, যেটাকে ভৈরব স্থান বলে ধরা হয়। ওখানে যিনি কেয়ারটেকার ছিলেন তিনি ওই জায়গার অনেক ইতিহাস আমাদের সাথে শেয়ার করেন। শোনা যায় ওখানে নাকি 24টি জৈন মন্দির ছিল, কিন্তু এখন মাত্র 3টি জৈন মন্দিরই আছে, আর বাইরে রয়েছে ষষ্ঠ তীর্থঙ্করের মূর্তি, যাকে এখন গ্রামবাসীরা পুজো করেন। এবং আপনারা ওখানে গেলে দেখতে পাবেন একটি মিউজিয়াম, যে মিউজিয়ামে রাখা আছে ওই সমস্ত মন্দিরের ধ্বংসাবশেষ। এই যে দেখতে পাচ্ছেন এই মন্দিরগুলোই এখন পর্যন্ত অবশিষ্ট রয়েছে এবং বেশ ভালোভাবেই রক্ষণাবেক্ষণ করা হয়েছে। এই মন্দিরের সৌন্দর্য দেখতে দেখতে সত্যি বিভোর হয়েছিলাম। পশ্চিমবঙ্গে এমন আনাচে কানাচে বিভিন্ন জায়গায় রয়েছে বিভিন্ন ধরনের ঐতিহাসিক স্থাপত্য, যা আমাদের হয়তো অনেকটাই নলেজের বাইরে। এই যে সামনে ঘরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই মিউজিয়ামটি, যে মিউজিয়ামে ঢুকলে আপনি দেখতে পাবেন বিভিন্ন ধরনের তীর্থঙ্করের মূর্তি এবং যে সমস্ত সন্ন্যাসরা তীর্থঙ্করের প্রচার করেছিলেন তাদের ফলক। এবং বাইরে রয়েছে
এই বিভিন্ন ধরনের টেরাকোটার কাজ। এটি বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার দ্বারা সংরক্ষিত। এখানে যিনি কেয়ারটেকার আছেন তার ফোন নাম্বার দেওয়া আছে। এই দেখুন, সামনে যে ফলকটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই সমস্ত সন্ন্যাসীগণ যারা বিভিন্ন তীর্থঙ্করের প্রচার করে বেরিয়েছিলেন। তাদের স্মৃতি এইভাবেই বিভিন্ন জৈন মন্দিরে রাখা হতো। সামনে রয়েছে বিভিন্ন ধরনের জৈন তীর্থঙ্কর সময়ে সময়ে যারা আবির্ভূত হয়েছিলেন তাদের মূর্তি। এগুলো বলতে গেলে প্রায় ধ্বংসাবশেষ। সেগুলিকে এই মিউজিয়ামে সংরক্ষণ করে রাখা হয়েছে। মহাবীর ছিলেন জৈনদের 24তম এবং শেষতম তীর্থঙ্কর। সত্যি এই সমস্ত ইতিহাস আমাদের গায়ে কাঁটা দিয়ে ওঠে। এই মিউজিয়ামটি দেখে আমরা এবার অগ্রসর হব আমাদের মূল গন্তব্য দুর্গাদির উদ্দেশ্যে। দুর্গাদি এই জায়গাটি মানবাজার 2 ব্লকের আন্ডারে। এখানে আমরা ধাতকাতে নেমে আবার যাব মানবাজারে। ধাতকা থেকে অটো বা বাস দুটোই পেতে পারেন। আমরা অটোতে গিয়েছিলাম। বাইরে রাখা আছে ষষ্ঠ তীর্থঙ্করের মূর্তি, যে মূর্তি এখানে গ্রামবাসীদের কাছে পূজনীয়। তারপর আমরা যে অটো ধরে পাকবিরাতে পৌঁছাই, সেই অটো ধরে আবার আমরা ফিরে যাই ধাতকাতে, এবং ধাতকা থেকে অটো ধরে আবার যাই মানবাজার। এই হচ্ছে মানবাজার বাসস্ট্যান্ড। মানবাজার বাসস্ট্যান্ড থেকে বর্গেরিয়ার অনেক ধরনের বাস আছে। এই বাসটাতে আমরা উঠেছিলাম। এই বাসটি হচ্ছে দেবী চণ্ডী, যেটি 1:15 এই মানবাজার থেকে থাকে। আর কি কি বাস ধরে আপনারা বর্গেরিয়া পৌঁছাতে পারেন মানবাজার থেকে, তার ডিটেলস ডেসক্রিপশনে দেওয়া থাকবে। চলে এসছি সেই দুর্গাদিহ ইকো ট্যুরিজম সাইটের কাছাকাছি। ওখান থেকে ডেকে নিয়েছিলাম ওনাদের টোটো। আপনারা চাইলে কলকাতার ধর্মতলা থেকে ডিরেক্ট বাস ধরে পৌঁছাতে পারেন বর্গেরিয়া। রাত্রিবেলা 9:20 তুফান নামে বাসটি একদম ডিরেক্টলি বর্গেরিয়া নামাবে। এই টোটো করে পৌঁছে যাই আমাদের গন্তব্যে। লোকালয় থেকে প্রায় বিচ্ছিন্ন বললেই চলে। এটি হচ্ছে প্রবেশ পথ। আমরা পৌঁছেছিলাম প্রায় দুপুর 2:30 নাগাদ। তাই গিয়ে সঙ্গে সঙ্গে লাঞ্চে বসে যাই। এটি হচ্ছে ওনাদের খাবার জায়গা। এটি একটি SHG গ্রুপ দ্বারা পরিচালিত। এখানে এসেই শুরুতে আমরা লাঞ্চ করে নিই। যে লাঞ্চের কথা আমরা আগেই ফোন করে বলে দিয়েছিলাম, এই ছিল লাঞ্চে। আর লাঞ্চের কোয়ালিটি অসাধারণ ছিল। তাই নির্দ্বিধায় এখান থেকে অর্ডার করে খেতে পারেন আপনারা। তাছাড়া আশেপাশে খুব একটা ভালো কিছু পাবেন না। এটি রইল ওনাদের মেনু কার্ড। পছন্দ মতো অর্ডার করে নিতে পারেন, তবে একটু আগে থেকে বলতে হবে। এবার পৌঁছে গেলাম আমাদের রুমে। এই দেখুন, এটি হচ্ছে আমাদের রুম, 106 নাম্বার। রুমটির নাম হচ্ছে তক্ত ব্লক। এটি ছিল রুমের ভিতরটা। ডাবল বেডেড এসি রুম এবং অ্যাটাচ টয়লেট উইথ রিভার ভিউ। তো অসাধারণ ছিল জায়গাটি। এখানে থাকতে গেলে 1600 টাকা প্লাস GST পার নাইটের রেন্ট, এবং সামনে পাবেন
অসাধারণ সুন্দর প্রাকৃতিক দৃশ্য। দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি সেই অফবিট জায়গায়, যে অনেকক্ষণ ধরে অসীম প্রতীক্ষায় যে আলটিমেটলি পৌঁছাবো অফবিট জায়গাতে। সত্যি অফবিট, অনেকটা দূরে আসতে হয় তারপরে এখানে পৌঁছানো যায়, কিন্তু জাস্ট ভিউটা অসাম। আমরা এসে লাঞ্চ করে নিলাম বিকজ প্রচণ্ড জোরে খিদে পেয়েছে সকাল থেকে। মানে আমরা বেরিয়েছি, ব্রেকফাস্টও ঠিকমতো হয়নি, শুধু কেক বিস্কিট খেয়েছিলাম। সো প্রচণ্ড জোরে খিদে পেয়েছিল। এখানে একটা SHG গ্রুপের দ্বারা ক্যান্টিনটা পরিচালিত হয়, তো ক্যান্টিনের যা যা খাবার আছে তার ডিটেলস সমস্ত কিছু ভিডিওতে দেওয়া থাকবে এবং ডেসক্রিপশানেও দেওয়া থাকবে, তোমরা একটু চেক করে নিও। আর এইটাতে আমরা আছি আপাতত, এটা হচ্ছে তক্ত ব্লক, মানে ডিফারেন্ট টাইপের নাম আছে। এখানে টোটাল 6টা রুম আছে, আর ওই দিকটাতে আছে টেন্ট, ঠিক আছে, উঁচু জায়গাটা। এখন বর্ষাকাল বলে টেন্টগুলো, ওনারা বলছেন যে টেন্টগুলো আপাতত বন্ধ আছে বর্ষাকাল বলে, কেননা যখন তখন বৃষ্টি আসতে পারে বা ঝড় আসতে পারে, তাতে খুব সমস্যা তৈরি হতে পারে। তো এখন আপাতত আমরা যেখানে আছি, জাস্ট রুম থেকে বেরিয়েই, মানে এই রুম থেকে বেরিয়েই ভিউটা জাস্ট দেখো, এই হচ্ছে ভিউ। এতটা সুন্দর লাগছে দেখতে, মানে অসাধারণ জাস্ট, মানে এতটা যে আশা সত্যি সার্থক সেটা এসে বোঝা যায়। তোমাদের ব্যাক ক্যামেরা থেকে দেখালে বেশি ভালোভাবে বুঝতে পারবে, তবু তোমরা দেখে নাও একবার ফ্রন্ট ক্যামেরাতে। এই যে পুরো লেকটা, আমার প্ল্যানিং আছে যে আমি জলে নামবো, জলে স্নান করব। এখানে আরও রুম আছে, এইদিকে একটা রুম আছে, এটা হচ্ছে 105, আমরা আছি 106-এ। আর ওই দিকটা দেখতে পাচ্ছ, ওই যে ওই রুমগুলো, ওটা 104, 103 ওই রুমগুলো থেকেও তোমরা ভিউ পাবে। সব রুম থেকেই এখানে ভিউ পাবে, মোটামুটি খুব ভালো ভিউ পাবে একদম সামনে। তবে জায়গাটা যথেষ্ট অড জায়গা, তাই এখানে প্রথমে আমরা এসেছিলাম বাসে করে, বরগেরিয়া বলে একটা জায়গা আছে, ওখানে নামলাম। নেমে এদের যে টোটো আছে সেই টোটো আমাদের এখানে পৌঁছে দিল, এবং টোটোর কি চার্জেস আছে, এখানে কি রুমের চার্জেস আছে, সমস্ত কিছু আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। এবং কিভাবে তোমরা বুক করবে সেই বুকিংয়ের ওয়েবসাইটের লিঙ্কও ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো তোমরা যদি এরকম টাইপের অফবিট জায়গা এক্সপ্লোর করতে চাও, অবশ্যই চলে এসো, বেশি সময় নষ্ট না করে। আমরা এখন এসেছি, এখন হচ্ছে বর্ষাকাল, তো বর্ষাকালে পুরো অন্য রকম সৌন্দর্য। যদিও আজকে যথেষ্ট রোদ উঠেছে, এখান থেকে সামনে থেকে সানরাইজ দেখা যাবে আমাদেরকে বলল। আর এখানে খাওয়া দাওয়ার কোয়ালিটি জাস্ট অসাধারণ, খুব ভালো মানে কোয়ালিটির খাবার ছিল। এই দেখো, এটি হচ্ছে 103 এবং 104 নম্বর রুম। যদি তোমরা এখানে থাকো তাহলে ঠিক ভিউটা এইরকম টাইপের পাবে, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম, যাতে তোমরা যখন অনলাইন বুক করবে তখন যাতে সুবিধা হয়। আর এটা হচ্ছে 101 এবং 102 নম্বর রুমের সামনের ভিউ। তো তোমরা এটাও বুক করতে পারো, সব জায়গা থেকেই মোটামুটি ভিউ পাবে, তবে এক এক জায়গায় এক এক রকম। এটি ছিল 101 এবং 102 নম্বর রুমের সামনের ভিউ, যেটা তোমাদের বেটার লাগে সেরকমভাবে বুক করে নিও। তোমাদের সুবিধার্থে আমি সব দিকের ভিউ দেখিয়ে দিলাম। এরপর আমরা এই রাস্তাটা দিয়ে ওই লেকে নেমেছিলাম, এবং ওখানকার যিনি ছিলেন উনি বলেছিলেন যে কোনো অসুবিধা নেই, আমরা চাইলে লেকে স্নান করতেই পারি। এবং স্নান করারও ইচ্ছা ছিল, কিন্তু জলের ধারে ধারে অনেকটাই বড় বড় পাথর ছিল, সেই জন্য আর নামার রিস্ক নিইনি, সামনেটুকু নেমেছিলাম, তারপরে উঠে আসি। তোমরা চাইলে স্নান করতেই পারো, কোনো অসুবিধা নেই। এরপর আমরা একটু পিছন দিকে যাই। এখানে শীতকালে ক্যাম্প ফায়ার হয়, তাই তোমরা যখন শীতকালে আসবে এখানে বসে এই জায়গাটি উপলব্ধি করতে পারো। সামনে দেখো অসাধারণ সূর্যাস্ত হচ্ছে, একটি জায়গা থেকে বেশ দারুণভাবে সূর্যাস্তকে উপভোগ করা যাচ্ছিল। অসাধারণ সুন্দর, সত্যি প্রকৃতির এই অপরূপ শোভা
আমাদেরকে প্রত্যেকবার মুগ্ধ করে। যত দেখি ততই অবাক হতে হয়। সূর্য ধীরে ধীরে পশ্চিম দিকে বিলীন হয়ে গেল এবং আমরা ফিরে এলাম আমাদের রুমে। সূর্যাস্তের পর এখানে করার মতো হয়তো কিছুই নেই, তবে চুপচাপ এই ছিমছাম পরিবেশ উপভোগ করা যেন এক স্বর্গের অনুভূতি দেয়। এরপর ধীরে ধীরে রাত নামল। আমরা অর্ডার করেছিলাম চিকেন পকোড়া, বেশ ভালো ছিল খেতে, এবং রাতে ছিল রুটি সবজি সাথে চিকেন। এভাবেই ওই দিনের সমাপ্তি হলো। সকালবেলা উঠেই বেরিয়ে পড়েছিলাম সূর্যোদয় দেখতে। এটি সূর্যোদয়ের ঠিক আগের মুহূর্ত। সাক্ষী থাকলাম পুরুলিয়ার দুর্গাদির সূর্যোদয়ের মুহূর্তের। অসাধারণ লাগছিল। সূর্য লাল টুকটুকে হয়ে চোখের সামনে বিরাজমান। দেখুন, অসাধারণ তার রূপ। নিচে লেক থেকে উপভোগ করলাম সূর্যের মেঘের আড়াল থেকে উদয় হওয়া। সত্যি এ যেন এক ঐতিহাসিক মুহূর্ত। চলো ফাইনালি এখান থেকে বেরিয়ে যাচ্ছি এবং কিছু সাইট সিইং করবো, তোমাদের সেটাও দেখাবো। এই সেই এখানে যেখানে ছিলাম। সকালে সানরাইজটা জাস্ট অসাধারণ ছিল। নিচে নদী থেকেও দেখেছি, এদিক থেকেও আমাদের এই জায়গাটা থেকেও দেখা যাচ্ছিল, জাস্ট এই জায়গা থেকেও। ভিডিওতে দেখতেই পাবে তোমরা। তো অসাধারণ ছিল জায়গাটা। তো তোমাদের বলবো, আবারও বলছি যে একবার অবশ্যই আসো, এসে এই টাইপের অফবিট জায়গা ঘুরে যাও, দারুণ লাগবে। মানে পুরোপুরি শহরাঞ্চল থেকে বিচ্ছিন্ন একটা সেপারেট কাইন্ড অফ জায়গায় মানে এরকম এক্সপিরিয়েন্স করা সত্যি অসাধারণ লাগে। তো একবার লাস্টবারের জন্য এদিকটা দেখিয়ে দিচ্ছি। দেখ, চলো এখান থেকে বেরোনো যাক। আপাতত ব্রেকফাস্ট করবো, করে গাড়ি এসে গেছে, দিয়ে গাড়ি করে বেরোবো। টাটা। এই গাড়িটা আমরা বুক করেছিলাম আগে থেকে, কিছু সাইট সিইং করে তারপরে ফেরার জন্য। এটি ছিল টটকো ড্যাম, এবং এখানেই পাশে একটি ক্যাম্প আছে, তার নাম হলো অ্যাডালফা রিট্রিট বা ভালু ক্যাম্প। এখানে আপনারা চাইলে একটি রাত কাটাতেই পারেন। বর্ষাকাল বলে খুব বেশি তাঁবু বা টেন্টে না থাকাই ভালো। এই সেই ড্যাম থেকে দেখা যাচ্ছে অসাধারণ দৃশ্য। ড্যাম থেকে একটু দূরে একটা মাঠ টাইপের জায়গা ছিল, সেইখানে এসে দূর থেকে দেখলাম ড্যামকে। বেশ ভালো লাগছিল। এখানে কিছু মানুষ পিকনিক করার জন্য এসছিল। সামনে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অ্যাডালফা রিট্রিট বা ভালু ক্যাম্প। এরপরে আমরা রওনা দিয়েছিলাম দুয়ারসিনির দিকে। মাঝে একটুও নেটওয়ার্ক ছিল না ফোনে। অসাধারণ সুন্দর লাগছিল। বান্দোয়ান হয়ে আমাদের যাওয়ার কথা দুয়ারসিনি। রাস্তা এতটাই সুন্দর যে সত্যি পুরো মোহিত হয়ে যেতে হয়। সবুজের সমারোহে যেন মনে হচ্ছে চিররঙিন এই পৃথিবী। যেতে যেতেই মাঝে পড়ছিল অসাধারণ সব পাহাড়ের দৃশ্য, তাই সেই সব মুহূর্তগুলোকে ক্যামেরাবন্দি করছিলাম। এরপর আমরা পৌঁছালাম ভালো পাহাড় হয়ে ঘোড়াটিকা লেক। একটা কথা বলে রাখি, এখানে ভালো পাহাড় মানে কোনো পাহাড় নয়, এটি একটি সংস্থা। এই দেখুন সামনে যেটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে ঘোড়াটিকা লেক। অসাধারণ সুন্দর লাগছিল এই বর্ষাকালে। চারিদিকে যেন মনে হচ্ছে বেষ্টন করে রেখেছে এক সবুজের মালা। একদম এমন একটা জায়গায় আমরা ছিলাম যেখানে পুরোপুরি গ্রাম্য পরিবেশ। এরপর
আমরা জঙ্গলের রাস্তা পার করে এগিয়ে চললাম দুয়ারসিনির দিকে। অসাধারণ সুন্দর এই জঙ্গলের রাস্তা, মনে হচ্ছে কোথায় যেন এক সুন্দরের মাঝে হারিয়ে গেছি। রাস্তায় পড়েছিল বুড়িঝড়। বুড়িঝড়ে একটি ঝর্ণা ছিল, কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে সেই ঝর্ণায় প্রায় জল নেই বললেই চলে। যেদিকেই তাকাবেন সেদিকেই সবুজের সমারোহ। এই বর্ষাকালে বিশেষ করে গড়ে উঠেছে এই প্রকৃতি। অসাধারণ জায়গা। এরপর নামলো অঝোর ধারায় বৃষ্টি। এই পাহাড়, সাথে বৃষ্টি, সাথে সবুজ, যেন এক অসাধারণ সমন্বয়। আমাদের বারবার হাতছানি দেয় এখানে বিলীন হয়ে যাওয়ার জন্য। এরপর বৃষ্টিতে ভিজে রওনা দিলাম দুয়ারসিনি মন্দিরের উদ্দেশ্যে। এই সেই দুয়ারসিনি মন্দির। এখান থেকে আমরা যাব দুয়ারসিনি নেচার ক্যাম্পে। আপনারা চাইলে আগে থেকে ফোন করে বলে দিতে পারেন দুয়ারসিনিতে খাবারের জন্য, এবং লাঞ্চ ওখানেই করে নিতে পারেন। ভগবানকে ভক্তি ভরে দেখে আমরা সেখানে গেলাম। এই মন্দিরের পাশ দিয়েই যে রাস্তাটি চলে গেছে, সেই নিচেই আছে সাতগুরুং রিভার, এবং সেই সাতগুরুং নদীতে প্রচণ্ড বৃষ্টি হওয়ার কারণে জলের স্রোত প্রচুর বেড়ে গিয়েছিল। দারুণ সুন্দর লাগছিল দেখতে। এবার এসেছিলাম দুয়ারসিনি নেচার ক্যাম্পে। এখানে ছোট্ট ময়ূরের বাচ্চা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আমরা আগে থেকে বলেছিলাম লাঞ্চের জন্য, কিন্তু যেহেতু ওনাদের অনেকেই এসেছিলেন সেই জন্য একটু দেরি হবে বলেছিল, তাই আমরা ওখানে আর লাঞ্চ করিনি। জায়গাটাকে ভালোভাবে ঘুরে আশেপাশে ওনাদের নেচার ক্যাম্পের জায়গাগুলো দেখে আমরা আবার ওখান থেকে বেরিয়ে গিয়েছিলাম। এই জায়গাটি বেশ ছোট। আমার মতে যদি প্রকৃতিকে পুরোপুরি উপভোগ করতে চান, সেক্ষেত্রে এই জায়গাটি ঠিক বিস্তৃত নয়। তাই এটা সম্পূর্ণ যে যার নিজের ইচ্ছা, তবে কাছাকাছির মধ্যে বেশ ভালো। থাকলে থাকতেই পারেন এখানে একটি রাত। দেখুন, এই হচ্ছে সেই ময়ূরের ছোট্ট বাচ্চাটি। ওখান থেকে বেরিয়ে আমরা গেলাম গালুদি ড্যামের উদ্দেশ্যে, এবং সেটিই ছিল আমাদের শেষ গন্তব্য। তার মাঝে পড়েছিল আসনাপানি ঘাটি রোড। এই ঘাটি রোড দিয়েই আমরা পৌঁছেছিলাম গালুদি ড্যামে। এখানে পুরো নেটওয়ার্কবিহীন অঞ্চল। পৌঁছে গেলাম আমাদের গন্তব্য গালুদি ড্যাম। বর্ষায় খুব সুন্দর লাগছিল, এবং একপাশে নদী স্রোতে অনেকেই স্নান করছিল। আমাদের হাতে সময় না থাকায় আমরা আর সে জায়গায় নামিনি। বাঁধের ওপর থেকেই দেখেছিলাম স্রোতস্বিনী নদীকে। খুব সুন্দর জায়গা। এরপরে আমরা গিয়েছিলাম ঘাটশিলা স্টেশনে, এবং সেখান থেকে ধরি ইস্পাত এক্সপ্রেস, পৌঁছে যাই হাওড়া।